কানাডায় আমাদের এই মিল্টন শহরে এবারেই প্রথম হলো এত বেশি স্নোফল। আর আজকে সকালের জলখাবারে কি বানালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা কথা বলছি কানাডা মিল্টন শহর থেকে। আজকে আবারও আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো আমাদের এখানে এখন সকাল 9টার মতো বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট তৈরি করার জন্য। নর্মালি আমরা সকালবেলার জলখাবারের জন্য রুটির সাথে ডিম ভাজি বা সবজি এগুলাই খেয়ে থাকি। তবে কিছুদিন হলো আমরা আমাদের সকালবেলার জলখাবারের মেনুটা চেঞ্জ করেছি। তবে এই বেগলগুলো খেতে বেশ ভালোই লাগে, আর এটাকে যখন হালকা বাটারের সাথে ভেজে নেওয়া হয় তখন এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আর এগুলো মোটামুটি এখানকার সব ধরনের স্টোরেই পাওয়া যায়, আর দামটাও তেমন একটা বেশি না। আর এই জলখাবারটা বানানোটা খুবই সহজ, তেমন একটা বেশি সময় লাগে না। তবে যাই হোক, আজকে আবার আমাকে সকাল সকাল কাজে যেতে হবে, তাই আমি চটজলদি করে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার ডিম ভাজাও শেষ। এখন জাস্ট আমি স্যান্ডউইচের মতো সাজিয়ে নিব। এরপর এর সাথে অ্যাড করব কয়েকটা কাঁচা পেঁয়াজের টুকরো, যেটা কিনা এই স্যান্ডউইচের মধ্যে পুরো একটা আলাদা স্বাদ নিয়ে আসে। সো দেখুন, এটাই হচ্ছে আমাদের সকালবেলার জলখাবারের ছোটোখাটো একটা স্যান্ডউইচ পার্টি। সো জলখাবার শেষে এরপর বানাতে চলে এলাম নীলের খুব পছন্দের চা। শুধু নীলের না, আমারও বেশ পছন্দের, তবে আমি চায়ের থেকে বেশি কফি পছন্দ করি। আর নীলের যেহেতু চা বেশি পছন্দের, তাই আমি ম্যাক্সিমাম সময় চেষ্টা করি তার পছন্দের আইটেমটাই বানানোর। আর আমার একটু চা কম পছন্দের কারণ হচ্ছে এখানকার চা পাতার ঘ্রাণগুলো আমার কাছে একটু আলাদা লাগে। তবে কিছুদিন হলো আমরা এই টি ব্যাগগুলো ইউজ করছি, যেটা দিয়ে চা বানালে চায়ের কালারটা অনেক সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আর এইদিকে খাওয়া দাওয়া শেষে আমি তো একেবারে রেডি। আর দেখুন কি সুন্দর ওয়েদার। নীল আমাকে এখন রাখতে যাচ্ছে, আবার নিয়েও আসবে আসার সময়। আর বাড়িতে ফেরার সময় দেখুন প্রকৃতির আরেকটা ভয়ঙ্কর রূপ। আর এই স্নো স্টর্মের সময় গাড়ি চালানো কিন্তু খুবই কষ্টকর। তবে প্রকৃতির এই রূপটা আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।